হ্যালো দোস্ত, আজকের একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটা হচ্ছে পালসার bs6 125, মাত্র 16,000 রান করেছে। তা এর রান করার পর এর টাইমিং চেনের আওয়াজ হচ্ছিল। তার টাইমিং চেন চেঞ্জ করব। টাইমিং চেন চেঞ্জ করার সময় এটার জন্যে প্রচণ্ড অসুবিধা হয়, সেই জন্য এক গাড়ির ইঞ্জিনটা পুরো একদম ডাউন করে নিয়েছি। চলুন টাইমিং চেনটা কীভাবে চেঞ্জ করতে হয় ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। টাইমিং চেনটা কতটা লুজ দেখতে পাচ্ছ, প্রচণ্ড লুজ হয়ে গেছে। দেখতে পাচ্ছ প্রচণ্ড লুজ। তো চলুন পুরোটা খুলি, তারপর ফিটিং কীভাবে করতে হবে আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখাচ্ছি। চেন লাগানোর সময় এরকম দুটো চেন একটু দেখে নেবে যাতে দুটো চেন একই হয়। চলুন ফিটিং করে টাইমিং চেন লাগিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। টাইমিং চেন লাগিয়ে দিয়েছি। এই যে টিটা দেখতে পাচ্ছ না, এই টিটা উপরে থাকবে, এই টিটা। আর দুই দিকে যে এই পাশাপাশি দাগ আছে মার্ক, আর এখানে একটা দাগ আছে প্রিমিয়ামে, জেবিটি প্রিমিয়ামে এখানে একটা দাগ, আর ইঞ্জিনের বডিতে একটা দাগ। এই দাগটার সাথে মেলাতে হবে, আর উপরে এই টিটা উপরে থাকবে, আর দুটো দাগ সামনে থাকবে। এর মার্কিং হচ্ছে এটাই, এই যে মার্কিং আছে, এর মার্কিংয়ের সাথে এর মার্কিং করতে হবে, এটার সাথে এর মার্কিং করতে হবে। এবার হাউজিংটাকে এইভাবে পুরো ফিটিং করে স্টার্ট করে আপনাকে সাউন্ড শোনাচ্ছি।